नमस्कार बंधुरा অনুর রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব খাসির মাংসর খিচুড়ি। তো চলো বন্ধুরা, খিচুড়ির জন্য কি কি লাগবে দেখাই, তোমরা দেখতে থাকো। লাগবে হলো 500 গ্রাম চাউল, 200 গ্রাম মসুর ডাল, 200 গ্রাম মুগ ডাল, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, লবণ, গোটা গরম মশলা বাটা, কুচানো পেঁয়াজ, টুকরো করে রাখা আলু, শুকনো লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, সর্ষের তেল, 1 কেজি খাসির মাংস, আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা, লবণ আন্দাজ মতো, হলুদ, কাঁচা লঙ্কা বাটা। এবার সরষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখবো। মিনিট ঢাকা দিয়ে রাখলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসালাম। খিচুড়ির জন্য জল হাঁড়িতে দিলাম, একটু তেল দিলাম। আমি ডালগুলো আগে ধুয়ে রেখেছিলাম, ভেজে নিব অল্প। মুগ ডাল, মসুর ডাল, আলুগুলো ভাজা হয়ে গেছে, হাঁড়িতে দিয়ে দেবো। ডালটা অল্প সিদ্ধ হয়ে গেলে চালটা দিয়ে দেবো। পরে কড়াইতে তেল দিলাম, তেজপাতা, আলুগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, প্লেটে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম খিচুড়ি বৃষ্টির দিনে খেতে খুব মজা, তো খিচুড়িটাই আজকে আমাদের সাথে শেয়ার করবো। দেখো আমাদের ঘরে মাইলো, ও বৃষ্টিতে ভিজে খুবই ভালো পায়, ও বাইরে বৃষ্টির জন্য চলে গেল। দেখো, তো চলো রান্নাতে যাই। তো ওই তেলে আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়েই গেল। এখন মাংসটা দিয়ে দেবো। মাংসটা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো। এইবার 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে দিলাম। নাড়াচাড়া করে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিব। 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট হয়ে গেছে। I don't want no rest, echoing
চালটা দিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। মাংসটা একটু সিদ্ধ হবে, মাংসের বাটিতে একটু জল দিয়ে ওই জলটা মাংসতে দিয়ে দিলাম। 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট হয়ে গেছে। মাংসটা হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে গেছে। লবণ আন্দাজ মতো, হলুদ, গুঁড়ো জিরে, চিরা কাঁচা লঙ্কা, মাংসটা হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিলাম। কড়াইটা বসালাম, মাংসটা খিচুড়িতে দিয়ে দিলাম। আমি একটা বলে খিচুড়ি অল্প রেখে ওই খিচুড়িটা সম্বার দিয়ে হাঁড়িতে মিলিয়ে দিব। তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, গোটা গরম মশলা, কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আদা বাটা দিয়ে দিলাম। তো খিচুড়িটা বলে রেখেছিলাম, এটা সম্বার দিয়ে ওই খিচুড়িটা হাঁড়িতে ঢেলে দিব। সব খিচুড়িটাই মিক্সড হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার এই খিচুড়ির রেসিপিটা একদমই রেডি। ভালো লাগলে প্লিজ আমার এই রেসিপিটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।